প্রিয় শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা এটা দেখিয়েছিলাম তোমাদের। আজকে আমরা তার পরবর্তী পর্ব মোলাস্কা মোলাস্কা পর্বের এটা প্রতীক প্রাণী হচ্ছে পাইলা। মূলত এটা ন্যাচারাল অপশনে দেখো, খেয়াল করো তোমরা, এটা মূলত ন্যাচারাল শামুকের ছবিটা। এটা আঁকতে পারবে না তোমরা, ছবি আঁকার সময় এটা আঁকবে। আর এটা মূলত মোলাস্কা পর্বের, এবং এটার মধ্যে এই যে ফাইভ আকৃতির একটা দেখছো, এটাকে বলা হয়েছে অপারকুলাম। এটার মূল ক্যারেক্টার, এবং এটা না লিখলে তুমি এটার বৈশিষ্ট্যটা ফুলফিল করবে না। তারপরে আমরা জিনুক চলে আসবো, এটার ল্যামিলিডেন্স। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ল্যামিলিডেন্স। খেয়াল করো, এই যে ল্যামিলিডেন্স, দেখো নরম চ্যাপ্টা এবং শক্ত ফুলকে আবৃত। ফুলক সমান দুটি কপটিকা বিভক্ত, সম্মুখ প্রান্তের পৃষ্ঠ দিকে আম্ব অবস্থিত। এই অংশটার নাম হচ্ছে আম্ব। তারপরে প্রাণী হচ্ছে এটা মাইটিলাস। তোমরা জানো এই মাইটিলাস প্রাণীটা দেখতে তোমার ল্যামিলিডেন্সের মতো হলেও এটার এই অংশটা গোলাকার, আর এই অংশটা হচ্ছে সরু। এইটাই এটার প্রধান বৈশিষ্ট্য দেখছো, অগ্রপ্রান্ত সরু, পশ্চাৎপ্রান্ত গোলাকার। পাটা একটু লম্বাটে, এই যে লম্বাটে পা, কিন্তু এই লেমিলিডেন্সের কিন্তু পা লম্বাটে না। তারপরে আমরা সামুদ্রিক, এটা দেখো, এটা হচ্ছে তোমার মূলত কি, এটা হচ্ছে তোমার সেপিয়া এসকুলেন্টা। এর দেহ মস্তক গ্রীবা ও দেহকাণ্ড নিয়ে গঠিত, এবং মস্তকে 5 জোড়া বাহু বিদ্যমান। এর মধ্যে 4 জোড়া খাটো মৌখিক বাহু, 1 জোড়া লম্বা কোশিকা, অর্থাৎ এই লম্বাটা হচ্ছে কোশিকা, টেন্টাকল বলা হয় এগুলোকে। এই দুই পাশে দুইটা আছে টেন্টাকল। তারপরে আমরা চলে যাব ললিগো। ললিগো, এটা হচ্ছে ললিগো ভালগারিস। এটা দেহ মস্তক সরু গ্রীবা ও লম্বা দেহকাণ্ড নিয়ে গঠিত। মৌখিক বাহুগুলো 4টি করে দুই গুচ্ছে সজ্জিত। পরবর্তী প্রাণী হচ্ছে অক্টোপাস। তোমরা জানো অক্টোপাস একটা উল্লেখযোগ্য প্রাণী। এসে অক্টোপাস। অক্টোপাসের পরবর্তীতে আমরা চলে যাব এনসিসি। প্রাণীটা অবশ্যই নাই, আমরা বাদ দিয়ে স্কিপ করব। তারপর হচ্ছে প্যাকটেন। দেখো, খেয়াল করো, এই প্যাকটেন এই প্রাণীটা আছে, এটা সামুদ্রিক প্রাণী, এবং এটার ফলক দুইটা, একটা বড় একটা ছোট। দুটি অসমান আকৃতির ফলকে আবৃত। তারপরে আমরা এনেরিডা পর্বে চলে যাবো। এনেরিডা পর্বে এটা হচ্ছে হিরনিয়ান্থিস। এটা একটা বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ প্রাণী। এটা লম্বা, একই সাইজ শেষ পর্যন্ত, এবং দেহটা মস্তকটা দুইটা অংশে বিভক্ত, প্রোস্টোমিয়াম এবং পেরিস্টোমিয়াম। তারপরে কেঁচো আমরা সচরাচর দেখি, আমাদের এলাকায় দেখা যায় বর্ষাকালে বৃষ্টি বাদল হলে কেঁচোটা দেখা যায়। দেহ লম্বা, নলাকার, নলাকার অসংখ্য খন্ড নিয়ে গঠিত, এবং 14 থেকে 16তম খন্ডকের উপর চামড়ার বেষ্টনী বা ক্লাইটেলাম আছে। তুমি একটু একটা 14 থেকে 16তম দেহখণ্ডকের উপরে ক্লাইটেলাম আছে, একটু লিখলে হবে। প্রত্যেক খণ্ডকে এক সারি সূক্ষ্ম সুতার মতো সিটি দেখা যায়, অর্থাৎ এদের চলনাঙ্গ হচ্ছে সিটি। এটা বৈজ্ঞানিক নাম হচ্ছে মেটাফির, একসময় এটার নাম ছিল ফেরেটিমা। তারপরে এমফিট্রাইট, এই প্রাণীটাও নষ্ট হয়ে গেছে, আমরা দেখবো। তারপরে যদি আমরা কালেকশনে, নতুন কালেকশনে থাকি, আমরা দেখবো, আঁকবো ছবি। এরপরে হিরোডো। তোমরা জানো হিরোডো হচ্ছে তোমার যোগ, যেটাকে বলা হয় হিরোডো মেডিসিনালিস, এবং দেহ লম্বা, পৃষ্ঠ অংশ দিকে চ্যাপ্টার, অর্থাৎ এটা হচ্ছে ডরসাল ভিউ, এটা হচ্ছে ভেন্ট্রাল ভিউ। দুইটা ছবি তোমাদের রাখতে হবে। তারপরে এটা বেলানাস, এখানে আর্থ্রোপোডা শুরু। দেখো, খেয়াল করো, বেলানাস আর্থ্রোপোডা প্রথম প্রাণী দিয়েছি আমরা বেলানাস। বেলানাস হচ্ছে এটা দেখতে অনেক এরকম, এই সাদা বৃন্তহীন শক্ত খোলক আচ্ছাদিত, দেহে 4টি পার্শ্বীয় প্লেট, একটি কেরিনো, একটি রোস্টাম, মোট 6টি প্লেট সমন্বয় করতে খোলকটা। এখানে 6টা প্লেট, এখানে 4টা আছে, ওই পাশে 3টা আছে মূলত। তারপরে আমরা চলে যাব, এটা বুথাস। বুথাসে এখানে লেবেলিং গুলো নাই, যদিও তোমরা লেবেলিং না লেবেলিং তোমরা করে নিতে পারবা। যেমন সাপোজ ছবি সব আঁকার দরকার নেই, এই অংশটা আঁকবা থোরেক্স মানে বক্ষ, আর এই অংশটা হচ্ছে অ্যাবডোমেন, আর নিচের পিছনের অংশটা হচ্ছে টেলসন। ঠিক আছে, টেলসন লিখলা। আর তুমি যদি লিখতে চাও, এখানে তুমি এগুলো লিখতে পারো অ্যাপেন্ডেক্স বা লেগস। লেগসও লিখতে পারবা, অ্যাপেন্ডেক্সও লিখতে পারবা, লেগ। আর এইটা নাম ক্যারাপেস। ক্যারাপেস, এটা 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 মূলত ক্যারাপেস। তারপরে আমরা দেখবো স্কুইলা। স্কুইলাও একটা সামুদ্রিক
আর্থ্রোপোডস এবং এটা ক্রাস্টেসিয়াস শ্রেণী। তোমরা জানো ক্রাস্টেসিয়াস শ্রেণীর প্রাণীগুলো আমরা সচরাচর খেয়ে থাকি। এটা হচ্ছে ইউপেগুরাস, এটাকে লবস্টার হিসেবে ব্যবহার করা হয়। ইউপেগুরাসটা ভেঙে গেছে, এই অংশটা আমাদের নাই। এটা আমরা চলে যাবো এবার ম্যাক্রোব্রাকিয়াম রোজেনবার্জি। এই যে দেখো ম্যাক্রোব্রাকিয়াম রোজেনবার্জি চিংড়িটা তোমরা ইচ্ছা করলে এভাবে খাড়া করে আঁকতে পারবে, আর লেভেলিং গুলো তোমরা ডান দিকে করবে। আর এটা আর্থ্রোপোডা পর্বের ক্রাস্টেসিয়াস একটা উল্লেখযোগ্য প্রাণী। তোমরা জানো ম্যাক্রোব্রাকিয়াম রোজেনবার্জি আমরা চিংড়ি যে গলদা চিংড়ি খাই, সেই গলদা চিংড়িটা এটা। এটা কিন্তু এই রস্টাল ফর্মুলাটা লিখতে হবে। রস্টাল ফর্মুলা মানে ডরসাল দিকে 13টা কাটা আছে আর ভেন্ট্রাল দিকে 12টা কাটা আছে। অর্থাৎ এই যে রস্টামটা দেখতে পাচ্ছ, এই রস্টামটা উপরের দিকে কাটা আছে 13টা আর নিচের দিকে কাটা আছে 12টা। তারপরে আমরা চলে যাবো স্কাইলারাস। স্কাইলারাসটা আছে, এটার নাম দেবো অ্যান্টেনিউল। অ্যান্টেনিউল, এটার নাম হচ্ছে স্কেল। আর এই অংশটার নাম দেবো ক্যারাপ্যাস। এখানে অ্যাবডোমেন দিয়ে টেলসন দিয়ে শেষ করে দিব। তারপরে এটাকে বলা হয় জুলাস। দেখো খেয়াল করো, এটা আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর ডিপ্লোপোডা বর্গের প্রাণী। এবং এটা আমরা সাধারণত দেহ লম্বা নয়, আস্তে আস্তে এদের চলন কিন্তু খুব ধীরে ধীরে স্থিতিতে। প্রথম খণ্ডক ও শেষ খণ্ডক ছাড়া প্রতি খণ্ডকে দুই জোড়া খাটো পথ বিদ্যমান। তারপরে এটা হচ্ছে এপিস। তোমরা জানো এপিস ইন্ডিকা। এপিস ইন্ডিকা তোমরা জানো এটা মৌমাছি, এবং এটা সবাই চিনো মূলত। এটা মস্তক, এটা যেহেতু ইনসেক্টা শ্রেণী, এটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মাথা, বক্ষ, উদর নিয়ে দেহ গঠিত। তারপরে এটা হচ্ছে স্কোলোপেন্ড্রা, এটা মাইরিয়া পোড়া বর্গে। এটা আমরা চেলা বলি সচরাচর, মূলত চেলা বলি। এটা স্কোলোপেন্ড্রা এবং এটা দেহ লম্বা, পৃষ্ঠ অঙ্গ দিকে একটু চাপা এবং বাহু খণ্ডক যুক্ত। ঠিক আছে, এই বাহুগুলো খণ্ড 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 সমানে গঠিত। তারপরে এটা হচ্ছে আমরা চিনোই, এটা তেলাপোকা বা আরশোলা। এখানে লেভেলিং নাই, তোমরা লেভেলিং গুলো করে নিও। এটা হচ্ছে কম্পাউন্ড আই, মানে জটিল চক্ষু, যেটাকে ওসিলিও বলা হয়, কোনো কোনো বই ওসিলি লেখা আছে। এটা হচ্ছে অ্যান্টেনা। আর এই অংশটা হচ্ছে লেগস বা অ্যাপেন্ডেক্স দেখতে পারো। আর এটা হচ্ছে উইং, ডানা। আর এটা হচ্ছে সার্কি, সি আর সার্সি ই আর সি, সার্কি। ঠিক আছে, সার্সি আই, সার্সি। ঠিক আছে, তারপরে আমরা চলে যাবো এই যে এখানে সার্কেল আছে, সার্কিল আছে, এই যে সার্কি, এই যে সার্কি আছে বায়ু। এটা হচ্ছে ম্যান্টিস, এটা মস্তক, বক্ষ, উদর বিভক্ত। এটা আছে, এটা মিঠা পানিতে একটা পোকা দেখা যায়, তোমরা কালো দেখবা এই পোকাটা। তারপরে আমরা চলে যাবো একানোডার্মাটা। এটা হচ্ছে থাইন। থাইনটা ভেঙে গেছে, তারপরে মনে আছে হয়তো, আমরা একটু খেয়াল করবো, নতুন কালেকশন থাকবে, একটু ছবিটা আঁকবো। এটা হচ্ছে একাইনাস। একাইনাস আছে ডিপার্টমেন্ট, এবং এটা খুব গুরুত্বপূর্ণ প্রাণী। একাইনাসের দেহ প্রায় গোলাকৃতি, যাতে ছোট বড় কাটা। এটা কিন্তু গোল একেবারে, অনেকটা কি বলবো, একটা ছোট্ট বাটির মতো গোল, উপরে কাটাগুলো ছড়ানো ছিটানো থাকে। তারপরে এটা দেখছো তোমরা স্টারফিশ একেনোডার্মাটা পর্বের। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাস্ট্রোপেক্টে। এটা থাকবে, এটা মিস যাবে না। অ্যান্টেডন, এটাও আছে তোমাদের, মিস নাই অ্যান্টেডন। এরপরে আছে এর সর্বশেষ প্রাণী হচ্ছে আমাদের লিঙ্গুলা। এই লিঙ্গুলা প্রাণীটা তোমরা জানো, এটা পরীক্ষা থাকে ব্রাকিওপোডা ফাইলাম এবং লিঙ্গুলা। এবং এটার দেহ খোলক দ্বারা আবৃত। খোলকের কপাটিকা দুটি লম্বা, উত্তল ও সমান। দেহ খোলক ও পেডিসেল নামে দুই ভাগে বিভক্ত। এই অংশটার নাম হচ্ছে পেডিসেল, আর এই অংশটার নাম হচ্ছে খোলক। কথা বলছো, সেল বার বলা আছে এটা। এটা ছবিটা এভাবে আঁকবো তোমরা। ধন্যবাদ সবাইকে, তোমরা ভালো থাকবে। এই হলো তোমার প্রত্যেকটা আইপি স্টাডি গুলো শেষ আমাদের। আমরা এর পরবর্তী ক্লাসে আমরা স্লাইড দেখাবো।